সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তাই নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। আগের ভিডিওতেই দেখিয়েছি যে আমরা শিলংয়ের নংরিম হিলসের বাড়ি থেকে বেরিয়ে ঘুরতে গেছিলাম চেরাপুঞ্জিতে, আর এখন চলেছি চেরাপুঞ্জির ওয়াটারফলস রোড ধরে। তো এই রোডের উপর তো অনেকগুলো ওয়াটারফলস রয়েছে, পরপর আর কি আসে, সবকটাই অসাধারণ সুন্দর, একদম মানে দেখার মতো যাকে বলে। তো প্রথমে আমরা দেখেছি মাউসাউডং ওয়াটারফলস, এরপরেই আসবে লিংসিয়ার ওয়াটারফলস, তারপরে জেনেলার, মাউসোয়া ওয়াটারফলস, প্রুট আর ওয়াইসাউডং ওয়াটারফলস। তো পরপর আসতেই থাকবে আর কি। এই যে রাস্তার বাঁ দিকটায় খেয়াল করে দেখো, ওই যে জেনেলার ওয়াটারফলসটাকে কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি, অনেকটা নিচে যদিও ওটা। মাঝখানের কোনো ওয়াটারফলসেই আমরা যদিও এখন নামবো না, সোজা চলে যাব প্রুট ওয়াটারফলসে। আর প্রুট ওয়াটারফলস দেখার পরেও যদি দেখি যে ওয়েদারটা ঠিক আছে মোটামুটি, মানে মেঘে ঢেকে যায়নি, চারদিক ক্লিয়ারলি কিছুটা দেখা যাচ্ছে, তাহলে একবার মানে ফেরার সময় লিংসিয়ার ওয়াটারফলসটাও দেখার চেষ্টা করব। যে রাস্তা ধরে এতক্ষণ এলাম না, সবকটা ওয়াটারফলসই কিন্তু ওই রাস্তার বাঁ দিকে পড়ে, আর এই প্রুট ওয়াটারফলসটা পড়ে ডান দিকে। টিকিট তো অবশ্যই আছে এখানে, সামনে আছে কাউন্টার। আপাতত গাড়িটা ঠিকঠাকভাবে পার্ক করে দিয়ে ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকটা কিন্তু এখানে হাঁটা রয়েছে। ওয়েলকাম টু প্রুট ফলস। চলো। পার্কিং এরিয়াতে প্রচুর গাড়ি আছে দেখলাম, তো বোঝাই যাচ্ছে যে অনেক টুরিস্ট এসেছে এখানে। তো হাঁটা তো শুরু করে দিয়েছি। এই যে বাঁ দিকটায় টিকিট কাউন্টার, টিকিটটা কেটে নেওয়া যাক। মেঘালয় অ্যাকচুয়ালি যে ওয়াটারফলসেই ঘুরতে যাই না কেন, অনেকখানি হাঁটাহাঁটি করতে হয়। অলরেডি তো কিছুটা টায়ার্ড হয়ে আছি, কারণ মাউসাউডংয়ে অনেক সিঁড়ি টিড়ি ভাঙতে হয়েছে। তো এখানে দেখছি তবু রাস্তাটা প্লেন রয়েছে, সামনে সিঁড়ি কিন্তু আছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে বেলা প্রায় 1টা বেজে গেছে, মানে লাঞ্চ টাইম হয়েছে। তো আমরা তো অলরেডি 2টো করে ডিম সিদ্ধ খেয়ে লাঞ্চ কমপ্লিট করে ফেলেছি আর কি, কারণ হেভি লাঞ্চ করলে কিন্তু এত হাঁটা চলা করা যায় না। ওয়াটারফলস অবধি পৌঁছানোর কিন্তু প্রপার সুন্দর রাস্তা করেছে, মানে যেখানে প্লেন রাস্তা ঠিক আছে, যেখানে সিঁড়ি রয়েছে সেটা বেশ সাইডে রেলিং দেওয়া রয়েছে, ভালো বেশ অ্যারেঞ্জমেন্ট। মোটামুটি জলের আওয়াজ তো বেশ কাছ থেকেই আসছে মনে হচ্ছে এখন। বর্ষাকাল বলে হয়তো এখন জল একটু বেশিই আছে, তবে সারা বছরই কিছু না কিছু জল এগুলোতে থাকে। জলের নিচেও নামা যায়, এখান দিয়ে একটা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে বোধহয় টপ ভিউ। কি সুন্দর ফুলগুলো ফুটেছে ওখানে। এখানের ভিউ পয়েন্ট থেকেই ওয়াটারফলস থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, তবে আরো সিঁড়ি আছে কিন্তু একদম নিচে জলের কাছাকাছি যেখানে পৌঁছানো যায়। প্রচুর লোকের ভিড় আর কি সেখানে। ডাঙর ফল ভুঁইয়া বৃষ্টি তো একই ভিউ, এখান থেকে ওই মাছ পড়ছে একই ভিউ।
5-10টা সিঁড়ি আরও নামলেই কিন্তু জলটাকে গিয়ে টাচ করা যাবে, কিন্তু ওই পজিশনটায় মানে প্রচুর লোকের ভিড়, ইয়াং ছেলেমেয়েরা দারুণ মস্তি করছে ওখানে, ওই জায়গাটায় আর নামলাম না। বাঁ দিকটা একটু তাকাতেই দেখলাম পাহাড়ের ওই ঘন জঙ্গলটার মধ্যে থেকে আরেকটা ফলসও নিচের দিকে নেমে আসছে, কিন্তু ওটা কিছুক্ষণের মধ্যেই মেঘের কবলে চলে যাবে পুরোপুরি, যেভাবে তীর বেগে মেঘগুলো তেড়ে আসছে এদিকে। লাস্ট কয়েকদিনে যতবারই চেরাপুঞ্জি ঘুরতে এসেছি মেঘেরা তো দারুণ দাপিয়ে বেরিয়েছে আর কি। আজকে তবু দেখছি ওয়েদার কিছুটা ক্লিয়ার পেলাম। ওয়াটারফলসের নিচের ওই জমা জলটার রংটা না অনবদ্য এক কথায়। আর এই ওয়াটারফলসটা কিন্তু অনেকটা উঁচু থেকে পড়ছে, বেশ খানিকটা লম্বা, তো ক্যামেরায় কতটা আসছে ঠিকঠাক আমি জানি না আর কি। সামনে থেকে খালি চোখে দেখতে আর কি ওয়াটারফলসটাকে দারুণ সুন্দর লাগছে, আর যে রক স্ট্রাকচারটার উপর দিয়ে জলটা নামছে না সেটা অপূর্ব। মেঘের পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পুরো জায়গাটা মেঘের দখলে চলে যাবে। তো এই জায়গাটায় আর ওয়েট করবো না, ফেরার চেষ্টা করি। আসার সময় না দেখেছিলাম আরেকটা সিঁড়ি ডান দিকে চলে যাচ্ছে, দেখি ওটাতে একটুখানি এগোই। গুহা টাইপের অনেকটা না? জলের কি আওয়াজ এখানে, মানে পাশের লোকের কথাও শোনা যাচ্ছে না ভালো করে। ওয়াটারফলসের টপ ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে, আর জলের পেছন দিকটায় কিন্তু যাওয়া যায়। আর একটুখানি সামনের দিকে এগিয়ে দেখি, ভাঙ্কুর বাবা এগোতে চাইছে না, আমি এগোবো, জলটাকে টাচ করবো গিয়ে। ওয়াটারফলসের পিছন দিকটা এই পুরো জায়গাটা কি বলবো, জলের সাথে পুরো মিলিয়ে আছে, দারুণ লাগে এখানে। জলের একদম কাছাকাছি গেলাম বলে মানে ছাট লেগে হালকা হালকা ভিজেছি, তবে সেরকম একটা কিছু বেশি নয়। মানে কিনরেমের দিনে খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, বৃষ্টির জল লেগে এতটাই ভিজে গেছিলাম। বেশিক্ষণ ধরে ভিজে জামা আবার গায়ে পড়ে থাকলে জ্বর আসতে তো বাধ্য। মানে সেই এক্সপিরিয়েন্সটা মনে রেখে আজকে আরেক সেট করে জামা গাড়িতে নিয়ে চলে এসেছি, যে যদি কোনো কারণে ভিজে যাই, বৃষ্টির ছাট বা জলের ছাট যাই হোক, তাতে যাতে ড্রেসটা চেঞ্জ করে নেওয়া যায়। আজকে তাহলে দুটো ওয়াটারফলস কমপ্লিট করতে পারলাম, মাউসাওডং আর এই প্রুট ওয়াটারফলস। দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। তো যে পথে এসেছিলাম আর কি সেই পথ ধরেই আবার কিছুটা আর কি উপরের দিকে উঠবো, তারপরে তো প্লেন রাস্তা আছে। এতক্ষণ ঝকঝকে ওয়েদার না হলেও মোটামুটি হালকা করে মেঘলা ওয়েদারের মধ্যেই জায়গাগুলো ভালো করে দেখতে পেরেছি, কিন্তু সামনে যেভাবে মেঘে ঢেকে রয়েছে না, আর মনে হয় না নেক্সট পয়েন্টে কিছু দেখতে পাবো। প্রথম থেকেই তো এই ভয়টাই করছিলাম যে বেলা বাড়ার সাথে সাথে মেঘে হয়তো ঢেকে যাবে চারদিকটা। তো বলে না যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, সেটাই বোধহয় হলো। মেঘগুলোই গায়ের মধ্যে এসে টাচ করলে কিরকম একটা ভিজে ভিজে ফিলিংস হচ্ছে,
মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, কিন্তু এটা বৃষ্টি নয়। কিন্তু আজকে সকাল থেকে তো বৃষ্টি একবারও যদিও হয়নি, তবে বলতে নেই, যেই বলে ফেলবো তারপরে হয়তো বৃষ্টি নেমে যাবে ঝমঝম করে। গাড়ির কাছাকাছি তো চলে এসেছি, এবার একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করা দরকার। লেজের নিউ ফ্লেভার, তাই ঝাল নাকি কোনো? থাই সুইট চিলি। আচ্ছা ঠিক আছে, সব চলবে এখন। বিরাট টায়ার্ড লাগছে। দারুণ কিছু জায়গা দেখলাম। এই চিপসের প্যাকেট কাটার জন্য না স্পেশাল আবার একটা আংটি করিয়ে নিবি, যেটা দিয়ে করে কাঁচির মতো কেটে নিতে পারবি। গাল খাবো সে এক্ষুনি। ওনাকে গলা কাটার ইচ্ছে ছিল, ওরম আংটি বানিয়ে একটা। ধর এটা, চিপসটা নে। নেক্সট পয়েন্টে যাওয়ার জন্য একটুখানি এনার্জি দরকার ছিল, তো এইটুকুনি খাবার দাবার আমার মনে হয় তো যথেষ্ট। টুরিস্ট এসছে প্রচুর, তো বাঙালিও এসছে দেখছি। বাঙালি ফ্যামিলি, বাংলা বলতে বলতে শাড়ি পরে ঠরে নামছে, ওই রাস্তা দিয়ে শাড়ি পরে নামছে, শাড়ি পরে ওই রাস্তাটায় নাম মেলুনি। কতদিন নামতে হবে এটা আমি জিজ্ঞেস করছি আর কি। গাড়িতে চাপছে, নামেনি না, দোকানে সেজে গেছিল। এত দূরে এসে কষ্ট করে খেয়ে দিয়ে গাড়িতে উঠে পড়লে বোধ হয়। আজকে সবই অরেঞ্জ অরেঞ্জ, আমার জামা অরেঞ্জ, চিপসটা অনেকটাই অরেঞ্জ, ফানটা অরেঞ্জ, এই যে গেরুয়া, রং ঋতুমোহে গেরুয়া অবস্থা। দেখ কিছু দেখা যাচ্ছে না এখন আর সামনের দিকে, লাইট জ্বালিয়ে আসছে গাড়িগুলো। সরু রাস্তা, পিকনিক পার্টি বাসে চড়ে চলে এসেছে, আর তার মধ্যে কিছু দেখা যাচ্ছে না তো মেঘের ঠেলায়। সব গাড়িগুলো দেখছি লাইট টাইট জ্বালিয়ে এগিয়ে আসছে। তিরঙ্গা কিন্তু আছে সবার কাছে, এটা দেখার মতো জিনিস একটা। তো যাই হোক, এরপর তো আমরা যাব লিংশিয়ার ওয়াটারফলসে, আর সেটা আসবে নেক্সট ভিডিওতে। প্রায় বিকেল হতে চলেছে, তাও মানে গাড়ি বোঝাই করে টুরিস্টরা আসছে ওয়াটারফলসগুলো দেখবে বলে। আর পথের ধারে এক জায়গায় দেখলাম পাইপ লাইন থেকে জল পড়ছে, আর কাকা গাড়িকে একদম সুন্দরভাবে চকচকে করে নিচ্ছে। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।